সৌন্দর্য রাজে সাত বোন, তার মধ্যে বিষণ্নতমের নাম জেরুজালেম। সেই শহরের হাজার বছরের পুরনো পথে আমরা হেঁটেছিলাম একবার নাবলুসে। সেখানে বসন্তের মিষ্টি হাওয়ায় গাছের পাতাগুলো ফুলের মতো বর্ণিল হয়ে ফুটেছিল। আমি দেখেছি পাতাগুলো ফুল, আর ফুলগুলো রক্তে ভরে আছে পাখির চোখেও বব অভিমান। বসন্ত বিষণ্নতার কান্না ঝরে অবিরাম। আমি তোমাকে বলেছিলাম এই শহরের গল্প। পৃথিবীর বিশ্বাসের সব রাজপথ অতিক্রম করেছে এই শহরের বুক। সেখানের বাতাসে 9000 বছরের পুরনো আতরের ঘ্রাণ, সেখানের আকাশে পৃথিবীর প্রথম সূর্যের রোদ। এই শহরে জন্ম নেই পৃথিবীর সবচেয়ে সাহসী সন্তানেরা। শিশুগুলো প্রজাপতির মতো, মেঘের মতো, পাখির মতো, ঝলমলে রোদের মতো। শহরের এক শিশুকে বলেছিলাম, কি ভালো লাগে তোমার এই দুনিয়ায়? সনাবিল হেসে বলেছিল, পাখি। আমি চোখে প্রশ্ন নিয়ে চেয়ে থাকা এসে বলেছিল, পাখিরা মুক্ত, যেখানে খুশি উড়ে যেতে পারে তারা। আমি নির্বাক ঘুরেছি জেনিন রামাল্লায়। এক বৃদ্ধ আরব আমাকে দিয়েছিলেন স্নেহের শীতলতা। ফেরার সময়ে কেবল জানতে চেয়েছেন, যার দেশ নেই দুনিয়ায় তার বেঁচে থাকার কি দাম বলতে পারো? আমি বলতে পারিনি কিছুই। কেবল জেনেছি মাতৃভূমি যখন বেদখল হয় সুখ তখন শোকের মতো, আর জেনেছি স্বাধীনতা এক আজন্ম সংগ্রাম। আমি রাতের পর রাত জেরুজালেমে হেঁটে দেখেছি স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রজন্মের পর প্রজন্ম কত যত্ন করে লালন করে চলে মানুষ। দুনিয়ার সবাই বলে ফিলিস্তিন পরাধীন, কিন্তু আমি জেনেছি একমাত্র তারাই স্বাধীন যারা সংগ্রাম করে স্বাধীনতার, বাকিরা পরাধীন ও ভীতু। ফিলিস্তিন মানে স্বাধীনতার আকাঙ্ক্ষা। শেষ রাতে তারা ঝলমলে রাতে ভূমধ্য সাগরের পাশে বসে আমি পড়ছিলাম সেই অমর শব্দগুলো। এই পৃথিবীতে যা কিছু আমাদের জীবনকে অমূল্য করেছে তাকেই আমরা বলি ফিলিস্তিন। তার জন্যই আমাদের বেঁচে থাকা। তুমি কাছে ছিলে, শুনতে পেয়েছো সেই কথা। গ্রহে গ্রহে টানা আছে সময়বিহীন স্তব্ধ জাল। আমি ফিলিস্তিন ভালোবাসি, সেটাকে স্বাধীনতাকে ভালোবাসা নয়।